আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীমা আক্তার স্বপ্না সিলেট থেকে বলছি। চলে আসলাম ঝটপট একটা স্ন্যাক্স নিয়ে, হেলদি একটা স্ন্যাক্স। আমার বাচ্চার জন্য আমি এটা রেডি করেছি। কলা, ডিম আর ময়দা দিয়ে মিক্স করে আমি প্যানকেকের মতো এটা করেছি, তেলে ভেজে নিয়েছি। আপনারা বাসায় ট্রাই করতে পারবেন, অনেক মজাদার হয়। চাইলে একটু চিনিও মিক্স করতে পারেন মিষ্টির জন্য। আমি চিনি দিব না, এই জন্য আমি চিনি দিই মিক্স করে নিই। আমার বাচ্চাকে আমি চিনি তেমন একটা দিতে চাই না, কলার মিষ্টিটাই আমার কাছে মনে হয়েছে যথেষ্ট। তারপর ও না খেতে চাইলে আমি একটু লাস্টের দিকে একটু মধু অ্যাড করে দিই। তো আপনারাও ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম।